গুড মর্নিং ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা হ্যাপি হোমে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকালবেলা আজকে প্রচণ্ড রোদ, আর দেখো চঞ্চল গেছে নিচে, ভ্যানওয়ালা এসছে না, সবজি নিয়ে যায়, তো সেখান থেকে সবজি কিনতে গেছে। ওই বাড়িতে যাব, তো সেই জন্য সবজি টবজি কিনে একেবারে বাজার টাজার করে নিয়ে যাব, তাই জন্য চঞ্চল গেছে নিচে সবজি করতে, আর আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছিলাম কি কি সবজি নিতে হবে। সকাল সকাল দেখো চা নিয়ে বসেছি, আর আজকে একটা কেলো হয়েছে, যেটা হচ্ছে দেখো এই কাপটায় চঞ্চলের জন্য চা যেই ঢেলেছি, কাপটার এই পেছন থেকে দেখি এরকম করে খুলে গেল, কীভাবে ফেটে গেল কাপটা সকালবেলায়। তাই আবার চা বসিয়েছি চঞ্চলের জন্য। তো এখন চাটা খাবো, আর ওই বাড়ি যাবো বলছিলাম তোমাদেরকে, তো ওইখানে ব্যাগ গোছানো হয়ে গেছে। ওর আজকে ড্রয়িং পরীক্ষা আছে স্যারের কাছে, ড্রয়িংয়ের জিনিসপত্র নিয়ে নিয়েছে, আর থাকবে বলে পড়ার জিনিসপত্রও নিয়ে নিয়েছে। চঞ্চল আর মেয়ে এইমাত্র বেরিয়ে গেল। এবার আমি বললাম যে তোমরা আগে বেরিয়ে যাও, আমি একটুখানি পরে বেরোচ্ছি, কারণ ওই টিফিন রেডি করে দিলাম, সবাই খেলাম, এবার আমি স্নানটা করব, পুজো হয়নি, পুজোটা করব, আর তারপর বেরোবো। আর রান্নাঘরে সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি, পুরো পরিষ্কার দেখো রান্নাঘর, একদম গ্যাসের নব টব সব বন্ধ করে দিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর ফ্রিজও বন্ধ করে দিয়ে যাবো, দুদিন থাকবো না, কারণ দুদিন না, আমরা আজকে এখন যাচ্ছি, কালকে সন্ধেবেলা চলে আসবো। তো আমি একটু দেরি করে বেরোলাম এর জন্যই, যে তাড়াতাড়ি বেরোলে ওই পুজো টুজো অত তাড়াতাড়ি করে দিয়ে না বেরোনো যায় না, তাই ভাবলাম একটু ধীরে ধীরে বেরোবো। আর এখন যাব স্নান করতে, আর তারপরে আমার একটু দেখো ভুরুটার কি অবস্থা, কতদিন ভুরু প্লাক করা হয় না, কারণ এই কদিন না ও একটু টিচারের কাছে গিয়ে পড়েছিল আর কি। যখন স্কুল খুলে গেছে সবই অফলাইন হবে, আর বাড়িতে পড়িয়ে অনলাইনে তো লাভ নেই, তো ও প্রতিদিন দুপুরবেলা ও টিচার মানে প্রাইভেট টিচার ওকে পড়িয়েছে, তো ওই দিয়ে আসা করতে হয়েছে। আমার আর আইব্রো কতদিন ধরে হয় না, করা হয়নি, তো আজকেই ফার্স্টে যাব পার্লারে, এখন বেরিয়ে পার্লার থেকে আইব্রো করব। আর বাবিনের স্কুল ড্রেস, মানে বাবিন তো ক্লাস 4 অবধি এক রকমের স্কুল ড্রেস ছিল, 5-এ উঠে আরেক রকম ওদের স্কার্ট হয়েছে, তো সেটা কিনে এনেছি। সেটা মনে হয় কবে কিনলাম, বুধবার মনে হয় কিনেছি, কিন্তু টাইটা তখন ছিল না ওদের কাছে, তো আজকে বলেছিল যে শনিবার বা রবিবার আসতে, তো আজকে শনিবার, তো আমি আজকে যাব, টাইটা কিনে নিয়ে আসবো, এইসব করে তারপর বাড়ি যাব, একেবারে টাইটা কিনে বাড়ি যাবো। হয়তো আমার যেতে যেতে হয়তো 1:30-2 এরকম বেজে যাবে। তো তো চলো তাহলে পরে আবার কথা বলছি তোমাদের সাথে। বেরোতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঘরে বসেই থাকি, ভাল লাগছে না। আর আজকে যা মানে হেভি রোদ উঠেছে, রোদ উঠলে অবশ্য আমার ভাল লাগে, বেশ দিনটা বেশ ভাল লাগে। কালকে একটু মেঘ মেঘ ছিল, কিরকম ছিল জানি। তো আর পরশু দিন তো এখানে বৃষ্টি হয়েছে, আর আমি অনেক দিন ধরেই তো কন্টিনিউ ব্লগ করতে পারছি না, ব্লগ দিতে পারছি না, প্রচণ্ড সময়ের অভাব আমার। হ্যাঁ, তো বাবিনের পরীক্ষাটা শেষ হলে একটু ফ্রি হব, তাও পরীক্ষাটা শেষ হলে না, পরীক্ষাটা শুরু হলেই আমি একটু ফ্রি হয়ে যাব। আর কি বলো তো, ও স্কুল শুরু হবে, 2 বছর বাদে স্কুল যাবে, ও ভীষণ এক্সাইটেড, আমিও মানে, আর মানে আমি ভীষণ ভাবছি কবে ওই রুটিনে ফেরবো, সকালবেলা স্কুল যাবে। এখন অবশ্য ওর মর্নিং স্কুল না, ওর 3 পর্যন্ত মর্নিং স্কুল করেছে, এখন তো 11:30 থেকে স্কুল হবে। আর আমার বাড়ির মানে যেহেতু স্কুলের কাছাকাছি আমি চলে এসেছি, তো আগে তো পুলকাটে যেত, এখন তো দিয়েই আসতে পারবো, মানে হেঁটেই চলে যেতে পারবে স্কুল, মানে আমি বা চঞ্চল দিয়ে আসবো। তো এখন আপাতত 3টে অবধি স্কুল হবে, 11:30 থেকে 3টে। আর যখন 6-এ উঠবে তখন মানে হ্যাঁ 4:30 না 5টা পর্যন্ত স্কুল হবে, তখন তো আরও সন্ধে হয়ে যাবে মানে। তো প্রথম প্রথম একটু খারাপ লাগবে, কারণ 2 বছর পুরো টানা একসঙ্গে ছিল, তো মানে একটু ঘর থেকে বেরোয়নি, মানে আমার একটু ফাঁকা ফাঁকা লাগবে, কিন্তু মানে ওর তরফ থেকে আমার তরফ থেকে এমনি সব দিক থেকেই ভালো। এই বদ্ধ হয়ে না, মানে ও দুষ্টুমি করে, আমারও মাথা গরম হয়ে যায়, চিৎকার করি ওর উপরে, বা ও কথা শোনে না, জেদি সমস্ত বাচ্চাই যেন কীরকম হয়ে গেছে, ঘরে বসে বসে একটু জেদি, মানে চনমনে ব্যাপারটা চলে গেছে, এই ব্যাপারগুলো আর কি, মানে স্পিডে কাজ করা, আবার সেই পুরোনো রুটিনে ফিরবো আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি সমস্ত রেডি করে স্কুল দিয়ে আসা নিয়ে আসা, মানে একটা রুটিনের মধ্যে জীবনটা বেশ চলে আসবে, বেশ ভালো হবে। আর কালকে জানো তো আমি চুলে ঘরেই মানে ওই
হেয়ার স্পা করেছি, মানে ওই হেয়ারের যে ক্রিমটা সেটা লাগিয়েছি, যেটা আমি লাগাই আর কি, তাতে চুলটা অনেকটা সফট রয়েছে। আর চুলটা ছোট করে কি হয়েছে বলো তো, এখন চুল পড়াটা অনেক আমার কমে গেছে, আর চুলের কোয়ালিটিটাও অনেকটা ভালো হয়ে গেছে। তো অনেক দিন তো বড় চুল রাখলাম, তো তাই জন্য একটুখানি ছোট করে ফেললাম চুলগুলো। আর অবশ্য এখন বড় চুলের আবার ফ্যাশন ঘুরে এসেছে, তো দেখা যাক, আমিও আবার চুল বাড়াবো, তখন দেখা যাক কতটা হয়। তো চলো, আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট, এবার বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ওই বাড়িতে গিয়ে আবার কথা বলছি। লাইট ফাইট সব নেভাতে হবে, দরজা লক ঠিকঠাক করতে হবে, একটু ঠান্ডা মাথায় এসব করি। তো চলো এখন বেরিয়ে যাই, ওই বাড়িতে গিয়ে কথা হচ্ছে। দেখো আমি এই বাড়িতে চলে এসেছি, আর দুপুরের বেলা এসেছি বলে এসেই খুব খিদে পেয়ে গেছে, আর খেতে বসে পড়েছি। আর আজকে লাঞ্চে হয়েছে লাল শাক ভাজা, শুক্তো, বিউলির ডাল, টমেটো চাটনি আর আলু চিপস। এই চিপসটা আমি আর মেয়ে খুব ভালো খাই, আর এই চিপসের রেসিপিটা আমি আমার চ্যানেলে আগে থেকে শেয়ার করে রেখেছি। হ্যালো ফ্রেন্ডস, কালকে থেকে ভিডিওটা শুরু করেছি, আর আজকে নেক্সট ডে হয়ে গেছে। আর সকাল থেকে উঠে একটু ব্যস্তই ছিলাম, মানে আজকে আমাদের ওখানে ভোট ছিল, দেখো ভোট দিয়ে চলে এসেছি। ভোট দিয়ে একেবারে স্নান টান করে টিফিন করে আমি 1টা নাগাদ রান্নাঘরে ঢুকেছি। আর আজকে রান্না করছি হচ্ছে পোলাও, চিকেন কষা। আর যেহেতু আমার শাশুড়ি মা চিকেন খায় না, তাই জন্য আমি একটা যে হাঁসের ডিম কষা টাইপের করে দেবো। তো রান্না অলরেডি শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো। আর আজকে সকালে ব্রেকফাস্টটা শাশুড়ি মাই বানিয়েছে, রুটি আর আলুর তরকারি বানিয়েছিল। আর রান্নাটা করবো আর কি, গরম গরম চটপট খেয়ে নেবো। আমি ইচ্ছা করেই সকালের দিকে রান্নাঘরে ঢুকিনি, কারণ এইগুলো একটু গরম গরম না হলে না ভাল লাগে না, তাই জন্য অনেকদিন বাদে এই রান্নাঘরে, আমার পুরোনো রান্নাঘরে রান্না করছি। তো মনে হলো যে একটু স্পেশাল কিছু করি, তাই জন্য চিকেন। আর চিকেনটা কাল রাত্রে এনেছিল, চিকেনটা কালকে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তাই জন্য আমার আজকে জাস্ট মশলাটা করে তাড়াতাড়ি করে নিয়েছি। আর পোলাও করতে তো আর বেশি সময় লাগে না, তবে এখানে পোলাওয়ের অনেক কিছু মশলাই নেই, তো আমি কি করলাম, একটুখানি কড়াইশুঁটি ছিল আর কি, তাই জন্য পিস পোলাও করে দিচ্ছি। তো রান্নাটা করে ফেলি তাড়াতাড়ি, চলো সবাই মিলে আজকে একসাথে জমিয়ে লাঞ্চটা করব। তারপরে আবার এই 4:30-5টা নাগাদ আবার বেরিয়ে যাবো, ওই বাড়িতে চলে যাবো, কারণ বাবিনের কাল থেকে স্কুল শুরু হবে। আর টাইটা এখনও স্কুল থেকে কালকে গেছিলাম, সেই বলছে যে মানে কালকে আমি এই দুপুর 1টা নাগাদ গেছি, বলেছে 4টের মধ্যে আসবে। তো টাইটা এখনো পাইনি, তার জন্য আবার একবার দোকানে যেতে হবে, দোকান থেকে টাইটা নিয়ে তারপরে আমি বাড়ি যাব। তো তাই জন্যই তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ সন্ধ্যেবেলা গিয়ে আবার পড়তে বসবে, তো আর কালকে স্কুল আছে। দেখো আমার চিকেন রান্না কমপ্লিট, এবার এটা বন্ধ করে দেবো। এইটুকু গ্রেভি রাখবো, কারণ শুধু তো এই চিকেনই হবে, তাই জন্য এইটুকু গ্রেভি রাখবো, আর একটু ঠান্ডা হলে গ্রেভিটা আরও টেনে নেবে। আর এখানে আমার পোলাও আজকে আমি হাঁড়িতে করছি, পোলাও আমার হয়েই গেছে বলতে গেলে, মানে জাস্ট চালটা সেদ্ধ হয়ে যাবে আর আমার হয়ে যাবে। দেখো চালের পরিস্থিতি এখন এরকম, এখনও কিছু সেদ্ধ হয়নি, তো চালটা সেদ্ধ হবে আর হয়ে যাবে। আর ওদিকে শাশুড়ি মা আর মেয়ের মধ্যে ঝগড়া মারপিট শুরু হয়ে গেছে, চান করতে যেতে চায় না আমার মেয়ে সহজে। দেখো ডিমটাও হয়ে গেছে, আর এখানে পোলাও হয়ে গেছে, এখানেও হয়ে গেছে, দু জায়গায় ভাগ করে রেখেছি আমি। আর এই হচ্ছে চিকেন। এই দেখো আমার মিক্সি, তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তো এই দেখো, এটা হচ্ছে মেশিনটা, তো এটা হচ্ছে বালট্রা কোম্পানি। তো আগে কোনোদিন এই কোম্পানির আমি জিনিস কিনিনি, কিন্তু জিনিসটা আমার কাছে খুব ভালোই এসছে।
কাজও খুব ভালো করছে। আর এর সঙ্গে আর আমি খুব সাধারণের উপরেই মিক্সিটা কিনেছি। আগের মিক্সিটা আমার যেটা কিনেছিলাম ফিলিপসের ছিল, তো এখনও একইভাবে চলছে। তো আমি একদম সাধারণ 3টে জারের মিক্সি কিনেছি, তো সঙ্গে 3টে জার দিয়েছে। তো এটা একদম ছোট সাইজের জার, এটা আমার ব্যবহার করা অলরেডি শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে মাঝারি সাইজের। দেখো এগুলো করা হয়নি বলে প্যাকেট এখন আমি খুলিনি, এইভাবে রেখে দিয়েছি। আর এই ঢাকনাগুলো না ভীষণ টাইট, মানে মশলা বেরিয়ে আসার কোনো সম্ভাবনা খুব কম আর কি, খুব যদি ওভারফ্লোড হয়ে যায় তখন। আর এটা হচ্ছে 3 নম্বর জাল, মানে এটা সব থেকে বড় যেটা সেটা। তো এই দেখো এই হচ্ছে, আর কালারটাও খুব সুন্দর তাই না, একটা মানে সি গ্রিন কালারের সাথে হোয়াইট কম্বিনেশন, কালারটা খুব ভালো লাগলো। আর আমি মিক্সিটা আমার এখানেই রাখার ইচ্ছা আছে, যখন এইটাকে এক্সটেন্ড করব তখন, তাই জন্য কালারটা একটু সুন্দর দেখে কিনলাম। আর এর তলায় না ভ্যাকিউম সিস্টেম করা আছে, দেখো 1 2 3 4 5টা ওর পা রয়েছে। তো তার জন্য খুব মানে টাইটভাবে এখানে আটকে যায়, মানে সহজেই যে কাজের যেহেতু জায়গা কম, কাজের জন্য সহজে যে পড়ে যাবে সেরকম না, দেখো পুরো আটকে গেছে এই যে। তো দেখে আমার খুব ভালো লাগলো বলে আমি এটা অ্যামাজন থেকেই অর্ডার করেছিলাম। তো এটা নিলাম, আমার তো খুবই ভালো লেগেছে। তো পুরোটা একসাথে তোমাদের দেখাচ্ছি। দেখো এই হচ্ছে আমার মেশিনটা, আর এই 3খানা জার, ছোট মাঝারি আর বড়, এই হচ্ছে আমার মিক্সার গ্রাইন্ডার। তো ভিডিওটা কালকে শুরু করেছি, আজকে অনেক রাত হয়ে গেছে, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আজকের মতো নিয়ে টাটা, গুড নাইট।